চুরুলিয়া গিয়েছিলাম। প্রথমবার চুরুলিয়া যাওয়া, ছোট্ট একটা গ্রাম। গ্রামে প্রবেশ করতে করতে অবাক লাগে যে এরকম একটি গ্রামে কাজী নজরুল ইসলামের মতন একজন মানুষ জন্মেছিলেন, এবং সেই গ্রামে অনেক কালী মূর্তি আছে, কালী মন্দির আছে দেখলাম। তারপরে আমরা প্রবেশ করলাম ওই কাজী নজরুল ইসলামের সংগ্রহশালায়। আমরা সেখানে একদিন ছিলাম পুরো। তো সেই সংগ্রহশালায় গিয়ে নজরুলকে লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের নানা চিঠি, কাজী নজরুল ইসলামের ব্যবহৃত জিনিসপত্র, নজরুলের প্রয়াত পুত্র বুলবুলের ব্যবহৃত জিনিসপত্র, নজরুলের রচনার পাণ্ডুলিপি ইত্যাদি নানা রকম সব লেখা আছে সংগ্রহশালায়, এবং তার সঙ্গে নজরুলের বিভিন্ন ছবি। তো সেইটা দেখতে দেখতে যে অনুভূতি হয়েছিল, তাই নিয়ে এই কবিতাটি লেখা। আবৃত্তিকার সতীনাথ মুখোপাধ্যায় কবিতাটি বিভিন্ন অনুষ্ঠানেই আবৃত্তি করে থাকে। আমি প্রথম করছি। চুরুলিয়ার স্মৃতি ও নজরুল। সেই বৃষ্টি ভেজা দিনটার কথা মনে পড়ে। এক আকাশ বৃষ্টি নিয়ে আমরা পৌঁছেছিলাম আপনার গ্রামে। চুরুলিয়ার প্রতিবাদী মাটি তখন ভিজেছে তুমুল বৃষ্টিতে, অথচ আমার মনে হলো মাটি নয়, ভিজে বারুদের স্তূপ। এই গায়ের আকাশে বাতাসে এখনো প্রতিবাদের তুলো ওড়ে। বিশ্বাস করুন নজরুল, আপনার জন্মভিটার সামনে দাঁড়িয়ে আমরা যখন নত জানু, তখন কে যেন কানে কানে বলে গেল, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি, আর হাতে রণতুর্য। এত প্রেম আপনি কোথায় পেয়েছিলেন? এত প্রতিবাদের মন্ত্র আপনি কোথায় শিখেছিলেন? তারপর আপনাকে দেখলাম কত রূপে, কত সাজে, দেওয়ালের ছবিতে, চিত্রিত প্রদর্শনীতে এক মাথা বাবরি চুলের নজরুল, বাঁশি হাতে কালের রাখাল নজরুল, লেপো গানের গায়ক নজরুল, কামানের গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকা নজরুল। আপনার কলম, আপনার পাঞ্জাবি, আপনার বসার আসন, আপনার শয্যা, সব কিছুর মধ্যে আমরা যেন আপনাকেই ছুতে চাইছিলাম। কি আশ্চর্য একটা অনুভূতি আমাদের পাগল করে তুলেছিল। মনে হচ্ছিল ওই ছবি থেকে বেরিয়ে আপনি এখনই চিৎকার করে বলে উঠবেন, দে গরুর গা ধুইয়ে। না, তেমন কোনো ঘটনা ঘটেনি সেদিন। তারপরই দেখলাম অন্য আপনাকে। দুটি আগুন চোখে এক রাস বিহ্বলতা, মাথার বাবরি চুলগুলো যেন কখন খসে পড়েছে। সেই কবির দিকে তাকিয়ে প্রশ্ন করেছিলাম, কেন কেন এমন হলো? কেন আপনি এতদিন কথা না বলে থাকলেন? কেন এত অভিমান আপনার? দেশটা ভাগ হয়ে গেল, আপনি কিছুই বুঝলেন না। দেশের মাটি রক্তে ভিজে গেল, অথচ আপনি আর একটাও কবিতা লিখলেন না। এত কান্না জমলো মানুষের বুকে, অথচ আপনি আর একটাও গান লিখলেন না। কেন কেন কেন? একটু পরেই আমরা নতমস্তকে দাঁড়িয়েছি সেইখানে যেখানে বাংলাদেশ থেকে আপনার কবরের মাটি এনে রাখা হয়েছে। কাছেই আপনার বড় সাধের প্রমীলা কাজীর কবর। তখন আর বৃষ্টি ছিল না, তখন বৃষ্টি ছিল আমাদের সবার চোখে। এমন সময় কে যেন চতুর্দিক নাড়িয়ে বলে উঠলেন, তোমাদের পানে চাহিয়া বন্ধু আর আমি জাগিব না। কোলাহল করি সারা দিনমান, কারো ধ্যান ভাঙিব না। নিশ্চল নিশ্চুপ আপনার মনে পড়িব একাকী, গন্ধ বিধুর ধূপ। নমস্কার। নমস্কার। আজ আমরা সংক্ষিপ্ত নিবেদন কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা মা। যেখানেতে দেখি যাহা মায়ের মতো নাহা, একটি কথায় এত সুধা মেশানায়। মায়ের মতো এত আদর সোহাগ সে তো আর কোনোখানে কেহ পাইবে না ভাই। ফেরিলে মায়ের মুখ, দূরে যায় সব দুঃখ। মায়ের কোলেতে শুয়ে চুল
শীতল কোলে সকল যাতনা ভোলে, কত না সোহাগে মাতা মুক্তি ধরা। যখন জনম নিল কত অসহায় ছিল, কালা ছাড়া নাহি জানিতাম কোনো কিছু। ওঠা বসা দূরে থাক, মুখে নাহি ছিল বাক, চাকরি পীড়িত শুধু মার পিছু পিছু। পাঠশালা হতে যাবে, ঘরে ফিরে যাব সবে, কত না আদরে করে তুলি নেবে মাতা। খাবারে ধরিয়া মুখে শুধাবেন কত সুখে, কত আজ লেখা হলো, পড়া কত মাতা। পড়ালেখা ভালো হলে দেখেছ সে কত ছলে ঘরে ঘরে মা আমার কত নাম করে। বলে মোর খোকামণি হীরামণি এর খনি, এমনটি নাই কারো শুনে বুক ভরে। দিবানিশি ভাবনা কিসে ক্লেশ পাবো না, কিসে সে মানুষ হব, বড় হব কিসে। বুক ভরে ওঠে মার ছেলেরই গরবে তার, সব দুঃখ সুখ হয় মায়ের আশিসে। আয় তবে খাই বোন, আয় সবে আয় শোন, গায় গান পদধূলি শিরে রয়ে মান। আর বড় কেউ নাই, কেউ নাই, কেউ নাই, নত করি বলো সবে মা আমার, মা আমার। নমস্কার। কবি কাজী নজরুল ইসলাম। তোমার কণ্ঠে রাখিয়া এসেছি মোর কণ্ঠের গান, এইটুকু শুধু রবে পরিচয়, আর সব অবসান। অন্তর তলে অন্তরতর যে ব্যথা লুকায় রয়, গানের আড়ালে পাও নাই তার কোনো দিন পরিচয়। হয়তো কেবলই গাহিয়াছি গান, হয়তো কহিনি কথা। গানের বাণী সে শুধু কি বিলাস, মিছে তার আকুলতা। হৃদয়ে কখন জাগিল জোয়ার, তাহার
তাহারি প্রতিধ্বনি কণ্ঠের তটে উঠেছে আমার অহরহ রণরণী। উপকূলে বসে শুনেছ সে সুর, বোঝো নাই তার মানে। বিধিনীর হৃদয়ে সে সুর দুলেছে দুল হয়ে শুধু কানে। হায় ভেবে নাহি পাই, যে চাঁদ জাগালো সাগরে জোয়ার, সেই চাঁদই শোনে নাই। সাগরের সেই ফুলে ফুলে কাদা, কুলে কুলে নিশিদিন, সুরের আড়ালে মূর্ছনা কাঁদে, শোনো নাই তাহাবিন। আমার গানের মালার সুবাস ছুলো না হৃদয়ে আসি, আমার বুকের বাণী হলো শুধু তব কণ্ঠের ফাঁসি। বন্ধু গো, যেও ভুলে, প্রভাতে যে হবে বাসি, সন্ধ্যায় রেখো না সে ফুল তুলে। উপবনে তব ফোটে যে গোলাপ, প্রভাতেই তুমি জাগি। জানি তার কাছে যাও শুধু তার গন্ধ সুষমা লাগি। যে কাঁটা লতায় ফুটেছে সে ফুল, রক্তে ফাটিয়া পড়ি। সারা জনমের ক্রন্দন যার, ফুটিয়াছে শাখা ভরি। দেখো নাই তারে, মিলন মালার ফুল চাহিয়াছ তুমি। তুমি খেলিয়াছ বাজায়ে মোর বেদনার ঝুমঝুমি। ভুলো মোর গান, কি হবে লইয়া এইটুকু পরিচয়। আমি শুধু তব কণ্ঠের ভার, হৃদয়ের কেহ নয়। জানাইও আমারে, যদি আসে দিন, এইটুকু শুধু যাচি। কণ্ঠ পাড়ায়ে হয়েছি তোমার, হৃদয়ের কাছাকাছি।